প্রভু এসে শুনু। কই কোথায় গেলে গো প্রভু? আমি এসেছি গো, তোমার শ্রীনিবাস, তোমার ভক্ত শ্রীনিবাস গো, সেই শ্রীনিবাস। ও সেসব কতকালের ছবি মনের পটে এঁকে রেখেছি গো। ভাবিনি এ জন্মে আবার তোমার দেখা পাবো। আমার কত পুণ্যের ফল। রে ওমা কামারনি না? চুপ করো না। বাবা কি শয়তানি, কি শয়তানি! প্রভু এসে শুনে আগে একবারে ঘাপটি মেরে বসে আসো। চুপ করো না শ্রীনিবাস দাদা। কেন গো? চুপ করে বসো। এমনিতেই বামন মা আমাকে দুবার শ্যাল কুকুরের মতন খেয়ে দিয়েছে। কেন গো? হ্যাঁ গো। ও হ্যাঁ, তবে শুনলু বটে ওই পুরনো সুবাদ ধরে বাউন মা নাকি কাউরে আর কাছে ঘেঁচতে দিচ্ছে। যত সব উটকো লোকজনেরা এখানে কুটুমপানা দেখাতে এসে ভিড় করবে, আর আমরা আসল লোকরা ফাঁকে পড়ছি। মানেটা কি? তুমি কোথাকার আসল লোক আর আমি উঠকো? তা নয় তো কি, আমার সঙ্গে গদাইয়ের ছেলেবেলার ভাবের কথা তুমি কি জানো গো শাঁখারি? আমি তার ধাইমা। ধাইমা? তা আমি কি পানির জলে ভেসে আসছি নাকি? তুমি যেই হও সে আমার প্রভু। ছেলেবেলায় আমার হাতে কত নৈবেদ্য খেয়েছে, আমার পুজো নিয়েছে জানো। আমার সঙ্গে তার মা ছেলের সম্পর্ক সেটা জানো, আর আমার সঙ্গে তার ভক্ত ভগবানের সম্পর্ক সেটা জানো। এই তো আমি ঠিক কাজ করেছিলাম। ভারী শিয়ানা না? কথা কইতে কইতে হুট করে উঠে পড়লো, বলে কিনা দোকানে খদ্দের বসে আছে। আমি ঠিক ধরেছি, এ বুড়ো বাবা বিশ্বনাথের দরজায় গিয়ে হত্যা দেবে। হলো আবার তুমিও এসে জুটলে? কেন জুটবো না কেন? বলে সকাল থেকে প্রাণটা আমার আকুলি বিকুলি করছে। তাকে বলতে এ বলে কি খবরদার যেও না, বামুন মা পুরনো সমাজের লোকজনদের নাকি পছন্দ করছেন না। হ্যাঁ ইয়ে করছে না মানে সবাইকে করছেন না তা নয়, আমাকে করছে। হ্যাঁ আমাকে করছেন। আর আমি বাদ। আমার সঙ্গে গদাই বাবার কত ভাব ভালোবাসার সম্পর্ক তা তোমরা জানো। আমি বাবার আসল যোগানদার ছিলাম গো। মাঠ থেকে খুঁজে খুঁজে এঁটেল মাটি নিয়ে এসে বাবাকে দিতাম, আর বাবা সেই মাটি নিয়ে দেবতার মূর্তি তৈরি করতো। একবার কি হয়েছে জানো, আর বাবা না আমার হাত থেকে মাটি নিয়ে নিজের হাতে নিজের মূর্তি করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করলে। বাবা বিশ্বনাথের সে কি রূপ! সেই মূর্তি আমার কোমর সালায় এখনো রাখা আছে গো। তাতে আমি রোজ তেল সিঁদুর মাখাই, ফুল বেলপাতা বাতাসা দিয়ে তাকে পুজো করি। চেঁচাচ্ছ কেন? কেন চেঁচাবো না কেন? কেন বললে আমি বাদ? আস্তে আস্তে আস্তে। কেন আস্তে আস্তে? কেন আস্তে কেন? হ্যাঁ, বাবা বিশ্বনাথ সরস্বতীর কামার পুকুরে এসে হাজির হয়েছে, আর আমি বাবাকে দেখতে পাবো না। আর তোমরা ফাঁকে ফুঁকে গিয়ে তার গাছি আটবে, আর আমি এলি যত দোষ। চুপ চুপ। কেন কেন থামবে নাকি? আরে এই ধম করলে বল দিচ্ছি। চুপ করে দাও। কেন চুপ করো কেন? তোমরা নিরাশ করছো। চুপ করে দাও। এসেছে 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 এসেছে। কোথায় গো কোথায় গো? একবার তাকে ডাকো, একবার তাকে ডাকো গো। তাকে একবার আমি ডেকে আমার এই মনের জ্বালা জুলোই, আমার এই মনের স্বাদ আমি মেটাই গো। একবার তাকে ডাকো।
ও, এ আবার কি এলো? সে কি গো কামার মা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই অধিকারী গো, এই তোমাদের ওই বাড়ির ছেলে আমার পালায় ওই শিব সেজে শিব বড় হয়েছিল গো। ওই যে ওই পাইন বাড়িতে সেই পালা দিয়েছিল। হ্যাঁ, মনে পড়েছে, সেই শিবরাত্রিরে। হ্যাঁ, আমারও মনে পড়েছে গো। তা এখন কিসের কীর্তন গো? তা এই গায়ে আবার পালা হবে? না না না, সে সমস্ত পালা আমি তুলে দিয়েছি। যেখানে ওই স্বয়ং মহেশ্বর আমার এখানে এসেছিলেন, সেখানে কি আর নকল শিব বয়ে আমি কি করব বলো? যেখানে ওই মহেশ্বর আমার আসরে এসে একটু করে গেল, সেখানে নকল শিব আমার মনে কি তৃপ্তি দিতে পারবে? তা তো বটে। এ তো হাজার কথার এক কথা। আরে বাবা, আমি কি অমনি বলি? আমার বাবা স্বয়ং বিশ্বনাথ। জয় বাবা। এসেছে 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 এসেছে। কোথায় গো, কোথায় গো? একবার তাকে ডাকো, একবার তাকে ডাকো গো। তাকে একবার আমি ডেকে আমার এই মনের জ্বালা জুলোই, আমার এই মনের স্বাদ আমি মেটাই গো। একবার তাকে ডাকো। ও, এ আবার কি এলো? সে কি গো কামার মা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই অধিকারী গো, এই তোমাদের ওই বাড়ির ছেলে আমার পালায় ওই শিব সেজে শিব বড় হয়েছিল গো। ওই যে ওই পাইন বাড়িতে সেই পালা দিয়েছিল। হ্যাঁ, মনে পড়েছে, সেই শিবরাত্রিরে। হ্যাঁ, আমারও মনে পড়েছে গো। তা এখন কিসের কীর্তন গো? তা এই গায়ে আবার পালা হবে? না না না, সে সমস্ত পালা আমি তুলে দিয়েছি। যেখানে ওই স্বয়ং মহেশ্বর আমার এখানে এসেছিলেন, সেখানে কি আর নকল শিব বয়ে আমি কি করব বলো? যেখানে ওই মহেশ্বর আমার আসরে এসে একটু করে গেল, সেখানে নকল শিব আমার মনে কি তৃপ্তি দিতে পারবে? তা তো বটে। এ তো হাজার কথার এক কথা। আরে বাবা, আমি কি অমনি বলি? আমার বাবা স্বয়ং বিশ্বনাথ। জয় বাবা বিশ্বনাথ। ও, সে রাতের কথা আমি জন্মেও ভুলবো না। আমাদের কামার পুকুরের কি পুণ্যি গো, কি পুণ্যি। সুমঙ্গল সূত্র করে হইলাম তব ঘরে, পূর্ণ হইল বর্ষর সাত, দূর কর বিশ্বর সাত, পুরায় মনের সাত, মায়ের রন্ধনে খাবো ভাত। শোনো প্রিয় আমার, ভাব ধরে যদি চলো হবে না ভালো, অবশ্য হইবে বিলম্ব। শোনো প্রিয় আমার বচন, ভাব ধরে যদি চলো তবে না হইবে ভালো, অবশ্য বিলম্ব। শোনো প্রিয় আমার বচন, ভাব ধরে যদি চলো তবে না হইবে ভালো, অবশ্য হইবে বিলম্ব। শোনো প্রিয় আমার বচন, বাপ ঘরে যদি চলো তবে না হইবে ভালো, অবশ্য হইবে বিলম্ব। শোনো প্রিয় আমার বচন, বাপ ঘরে যদি চলো তবে না হইবে ভালো, অবশ্য হইবে বিলম্ব। বলছে না কেন? এই ছোড়া শ্রীরাম